দিবে ও কি রান্নার ওখান থেকে গ্যাস লাইট এনে দাও না গ্যাস লাইট এর দিকে কি হবে বুঝছো পিছে কাটছে দাঁড়া 1000 টাকা আমার নাই আমি ভিডিওটাই করতে পারি তোর বাবাকে খাওয়ালি না আগে বাবাকে আগে খাইয়া বাচ্চারা না আগে ছোট বাচ্চারা খাও তারপরে বাবা মা বলো এটা তো ধরাইই না এই দাদাকে খাই দে দাদাকে খাই দে সন্ডা দাদাকে খাই দে আমারই তো জায়গা পাই দাদা পুরি বানা দাদা ওটা জ্বলবে এটা দাঁড়া দাঁড়া আমি একটু চেক নেব গাড়ি লেগে পড়বে দেখি বাবা কোনটা নিয়ে এই যাবে প্রীতম তুলছু সঙ্গীতা লে সব ছবি তুলছে দেখ ওটা ফুটি যাবে ওটা ভালো